হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু সিম্পলি জিও চ্যানেল। সিম্পলি জিও চ্যানেল হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ভূগোলের বিভিন্ন বিষয়বস্তুকে নতুন করে জানতে পারবে, বুঝতে পারবে। ভূগোলের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একেবারে গ্রাসরুট লেভেল থেকে হায়ার এডুকেশন পর্যন্ত বিভিন্ন টপিক খুব সহজেই এখানে তুলে ধরা হয়, যা বিভিন্ন ছাত্রছাত্রীর কাছে মনোগ্রাহী হয়, একই সঙ্গে আকর্ষণীয় হয়। আজকে সিম্পলি জিও চ্যানেলের নিবেদন বৃষ্টিপাত বা রেনফল। প্রথমেই আমরা জেনে নেব বৃষ্টিপাত কাকে বলে এবং কিভাবে সৃষ্টি হয়। প্রথমে আমরা সংজ্ঞায় চলে আসি, বৃষ্টিপাত কাকে বলে। বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প যখন ঘনীভূত হয়ে তরল আকারে মাধ্যাকর্ষণ বলের টানে ভূপৃষ্ঠে নেমে আসে, তাকেই বলা হয় বৃষ্টিপাত। আবার বলি, বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তরল আকারে যখন মাধ্যাকর্ষণ বলের টানে ভূপৃষ্ঠে নেমে আসে, তখন তাকে বলে বৃষ্টিপাত। চলে আসব বৃষ্টিপাত কিভাবে সৃষ্টি হয় সেটি দেখতে গেলে প্রথমে এই ছবিটি ভালো করে দেখি যে প্রাথমিকভাবে ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠের জলভাগ সূর্যের তাপে গরম হয় এবং জলভাগের জল বাষ্পীভবন প্রক্রিয়ায় বাষ্পে পরিণত হয়ে ঊর্ধ্বাকাশে উঠে যায় এবং সেখানে ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা রূপে ভেসে বেড়ায়, যাকে আমরা মেঘ বলে থাকি। এরপর সেই মেঘের ভেতর থাকা যে জলকণাগুলি রয়েছে, সেই জলকণাগুলির মধ্যে কিছু ছোট জলকণা থাকে, কিছু বড় জলকণা থাকে। এই বড় এবং ছোট জলকণাগুলির মধ্যে সংঘর্ষ হয়। ফলে কি হয়, ছোট বড় জলকণার মধ্যে যখন সংঘর্ষ হয়, তাদের মধ্যে আয়তন বৃদ্ধি পায়। এইভাবে ক্রমাগত জলকণাগুলির মধ্যে যদি ক্রমাগত আকর্ষণ বৃদ্ধি পায়, মানে সংঘর্ষ বৃদ্ধি পায়, তখন তারা আয়তনে বাড়তে পারে এবং জলকণাগুলি আস্তে আস্তে কিসে পরিণত হয়? বৃষ্টিবিন্দুতে পরিণত হয়। এরপর আমরা চলে আসব, তারপরে কি হয়, এই জলকণাগুলি যখন বৃদ্ধি পেতে পেতে নিচের দিকে নামতে থাকে, তখন দেখা যায় যে তার সাথে আরও বেশ কিছু ছোট জলকণা যুক্ত হয়। এইভাবে বড় জলকণাগুলি আয়তনে এমন বৃদ্ধি পায় যে সেগুলি মাধ্যাকর্ষণ বলের টানে নিচের দিকে নেমে আসে এবং বৃষ্টিপাত রূপে পৃথিবীর বুকে ঝরে পড়ে। অর্থাৎ বায়ুমণ্ডলে জলকণাগুলি যখন ভেসে বেড়ায় মেঘ হিসাবে, সেই জলকণাগুলির মধ্যে সংঘর্ষ হয়। তখন ছোট এবং বড় জলকণাগুলি পরস্পর যুক্ত হয়ে আরও বড় জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলি বড় হতে হতে বৃষ্টিবিন্দুতে পরিণত হয় এবং বৃষ্টিবিন্দুর আয়তন যখন এতটাই বৃদ্ধি পায় যে তখন মাধ্যাকর্ষণ শক্তি সেই বৃষ্টিপাতের বা বৃষ্টির কণাকে, জলকণাকে নিচের দিকে টানে। তখন সেই মেঘের মধ্যে ভেসে থাকা অপেক্ষাকৃত বড় জলকণাগুলি, সেগুলি মাধ্যাকর্ষণ বলের টানে পৃথিবীর বুকে বৃষ্টিপাত রূপে নেমে আসে। তো এই হচ্ছে বৃষ্টিপাত সৃষ্টির প্রক্রিয়া। এবার আমরা আলোচনা করব বৃষ্টিপাতের ধরনসমূহ, অর্থাৎ বৃষ্টিপাত কয় প্রকার, কী কী, এবং সেগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই দেখে নিই বৃষ্টিপাত কয় প্রকার। বৃষ্টিপাত প্রধানত 3 প্রকার: পরিচলন বৃষ্টিপাত, শৈলক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবৃষ্টি। এগুলি আমরা একে একে আলোচনা করব। প্রথমেই চলে আসি পরিচলন বৃষ্টিপাত। পরিচলন বৃষ্টিপাত কাকে বলে? পরিচলন পদ্ধতিতে যে বৃষ্টিপাত হয় তাকেই পরিচলন বৃষ্টিপাত বলে। সংজ্ঞাটা একটু পড়লে ভালো করে ক্লিয়ার হবে যে ভূপৃষ্ঠের কোনো স্থানে অত্যাধিক যদি গরম হয়ে যায়, সেখানকার উষ্ণ বায়ু সোজাসুজি ওপরের দিকে ওঠে। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। ওপরে উঠে ঘনীভূত হয়, মেঘ সৃষ্টি করে এবং সরাসরি বৃষ্টিপাত রূপে ওই স্থানেই নেমে আসে। ব্যাপারটা বুঝতে হবে যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অত্যাধিক উষ্ণ আর্দ্র বায়ু সোজাসুজি ওপরে উঠে ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করে তা থেকে বৃষ্টিপাত রূপে যখন ওই স্থানেই নেমে আসে, তখন সেই বৃষ্টিপাতকে পরিচলন বৃষ্টিপাত, ইংরাজিতে কনভেকশনাল রেনফল বলা হয়।
এবার এই পরিচলন বৃষ্টিপাত কিভাবে সৃষ্টি হয়? পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি হতে গেলে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে দিনের বেলা সূর্যের তাপে জলভাগ যথেষ্ট গরম হতে হবে। জলভাগ যখন গরম হবে, জলভাগ সংলগ্ন বায়ুও গরম হবে এবং জলভাগ থেকে জল বাষ্প আকারে ওই বাতাসে মিশবে, ফলে বাতাসটি হবে উষ্ণ আর্দ্র বায়ু। বায়ু যখন উষ্ণ আর্দ্র হবে তখন সেটি হালকা হয়ে ওপরের দিকে উঠে যাবে, যাকে ঊর্ধ্বগমন বলা হয়, এবং ক্রমাগত ওপরে উঠে ওই উষ্ণ আর্দ্র বায়ুর মধ্যে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে কিউমুলোনিম্বাস মেঘের সৃষ্টি করে এবং সেই কিউমুলোনিম্বাস মেঘ থেকে প্রায় প্রত্যেক দিন বিকালবেলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ওই স্থানেই ঘটে। অর্থাৎ পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি হতে গেলে কোনো স্থানে জলভাগের উপর বাতাস প্রচণ্ড গরম হবে, সেই উষ্ণ আর্দ্র বায়ু ওপরের দিকে উঠে গিয়ে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি করে এবং তা থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এবার পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়? পরিচলন বৃষ্টিপাত মূলত নিরক্ষীয় অঞ্চলে লক্ষ্য করা যায়। এখানে ম্যাপে তোমরা দেখতে পাচ্ছ। মূলত নিরক্ষরেখার উভয় দিকে 5 থেকে 10 ডিগ্রি এলাকার মধ্যে এই বৃষ্টিপাত বেশি পরিমাণে পরিলক্ষিত হয়। এছাড়া ব্যতিক্রমী হিসাবে ক্রান্তীয় অঞ্চলের বেশ কিছু অংশেও এই বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। প্রত্যেক দিন বিকালবেলা হয় বলে এই বৃষ্টিপাতকে 4 o'clock রেন বলা হয়। নিরক্ষীয় অঞ্চলে কেন পরিচলন বৃষ্টিপাত হয়? পরীক্ষার সময় এই ধরনের প্রশ্ন আসে। সেক্ষেত্রে কেন বৃষ্টিপাত হয়? কারণ নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, ফলে এখানকার বায়ু প্রচণ্ড পরিমাণে উষ্ণ হয়। নিরক্ষীয় অঞ্চলে জলভাগের আধিক্য বেশি, তাই উষ্ণ বায়ুতে সহজেই জলীয় বাষ্পের যোগান হয়। আর নিরক্ষীয় অঞ্চলে উত্তর পূর্ব দিক থেকে আসা উত্তর পূর্বায়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব দিক থেকে আসা দক্ষিণ পূর্বায়ন বায়ু পরস্পর মিলিত হয়ে ওপরের দিকে উঠে যায়, ফলে নিচের অংশে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। ফলে এই অঞ্চলে প্রচুর পরিমাণে পরিচলন বৃষ্টিপাত প্রত্যেক দিন বিকালবেলা হয়। এরপরে আমরা আলোচনা করব পরবর্তী বৃষ্টিপাত, অর্থাৎ শৈলক্ষেপ বৃষ্টিপাত। এক্ষেত্রে শৈলক্ষেপ বৃষ্টিপাতকে ইংরাজিতে বলা হয় ওরোগ্রাফিক রেনফল। শৈল শব্দের অর্থ পাহাড়, অর্থাৎ পাহাড়ের ঢালে যে বৃষ্টিপাত হয় তাকেই বলা হয় শৈলক্ষেপ বৃষ্টিপাত। সংজ্ঞাটা কি? না, জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের প্রতিবাদ ঢালে বাধা পেয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকেই বলা হয় শৈলক্ষেপ বৃষ্টি। প্রশ্ন হচ্ছে প্রতিবাদ ঢাল কাকে বলে? না, বাতাস যখন প্রবাহিত হয় তখন বাতাসের সামনে যে পাহাড় থাকে সেই পাহাড়ের যে ঢালে বাতাস ধাক্কা খায় সেই ঢালটাকেই বলা হয় প্রতিবাদ ঢাল। যেমন এদিক থেকে বাতাস প্রবাহিত হচ্ছে, এই পাহাড়ের ঢালটা হচ্ছে প্রতিবাদ ঢাল, আর উল্টো দিকের ঢালটাকে বলা হয় অনুবাদ ঢাল। তাই পর্বতের প্রতিবাদ ঢালে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বাধা পেয়ে ওপরের দিকে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলক্ষেপ বৃষ্টি বলে। তাহলে শৈলক্ষেপ বৃষ্টিপাত সৃষ্টির পিছনে কী কী শর্ত থাকা উচিত বা কেন সৃষ্টি হয়? তার প্রথম শর্ত হচ্ছে যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু যে আসবে সেই আসার প্রবাহপথে অবশ্যই উচ্চভূমি বা কোনো পাহাড় থাকবে, আর সেই উচ্চভূমিতে তখন বাধা পেয়ে তার প্রতিবাদ ঢাল বরাবর ওই উষ্ণ আর্দ্র বায়ু ঊর্ধ্বগমন করবে, ক্রমাগত ওপরের দিকে উঠে এই বাতাসের ভেতর থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করবে এবং সেই মেঘ থেকে অবশেষে বৃষ্টিপাত প্রতিবাদ ঢালে ঘটবে, যাকে আমরা শৈলক্ষেপ বৃষ্টিপাত বলে থাকি। অর্থাৎ পর্বতের প্রতিবাদ ঢালে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বাধা পেয়ে উপরের দিকে উঠবে, মেঘ সৃষ্টি করবে এবং প্রতিবাদ ঢালেই বৃষ্টিপাত ঘটাবে। এই বৃষ্টিকেই আমরা শৈলক্ষেপ বৃষ্টিপাত বলে থাকি। এখানে ছবিতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে প্রতিবাদ ঢাল বরাবর বাতাস ওপর দিকে উঠছে, মেঘ সৃষ্টি করছে এবং মেঘ সৃষ্টি করে পর্বতের ওই প্রতিবাদ ঢালেতেই বৃষ্টিপাত ঘটাচ্ছে। এই বৃষ্টিপাতটাই হচ্ছে শৈলক্ষেপ বৃষ্টিপাত। এরপর আমরা দেখব বৃষ্টিচ্ছায় অঞ্চল কি, অর্থাৎ
প্রতিবাদ ঢালে যখন বৃষ্টিপাত হয়ে গেল তখন সেই বাতাসটি প্রতিবাদ ঢাল ক্রস করে যখন পাহাড়ের অন্য ঢালে চলে যায়, প্রতিবাদ ঢালের উল্টো দিকের ঢাল, যাকে আমরা কোন ঢাল বলি, যাকে আমরা অনুবাদ ঢাল বলি, তখন সেই অঞ্চলে যখন ওই বাতাসটি গিয়ে পৌঁছায় তখন সেই বাতাসে জলীয় বাষ্প আর থাকে না এই অনুবাদ ঢালে যখন এসে পৌঁছায়, এবং একই সঙ্গে বাতাস নিম্নগামী হয়, ফলে বাতাসের উষ্ণতা ক্রমাগত বৃদ্ধি পায়। আর বাতাস যত উষ্ণ হবে ততই বাতাসের জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে জলীয় বাষ্পের ঘনীভূত হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই কারণে অনুবাদ ঢালে কোনো প্রকার বৃষ্টিপাত হয় না, তাই অনুবাদ ঢালটিকে বৃষ্টিচ্ছায় অঞ্চল বলা হয়। এই বৃষ্টিচ্ছায় অঞ্চলে কোনো প্রকার বৃষ্টিপাত হয় না। মূলত শৈলক্ষেপ বৃষ্টিপাত কোথায় দেখা যায় না, শৈলক্ষেপ বৃষ্টিপাত মূলত মৌসুমী জলবায়ু অঞ্চলে দেখা যায়, কারণ মৌসুমী জলবায়ু অঞ্চলে যে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু প্রবাহিত হয় সেটি জলভাগ থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয়, এবং প্রবাহর পথে কোনো পাহাড় যদি থাকে সেই পাহাড়ের দ্বারা বাধা পেয়ে সেখানে বৃষ্টিপাত ঘটায়। যেমন ভারতের পশ্চিমঘাট পর্বতমালা এই ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে। এই পশ্চিমঘাট পর্বতমালায় আরব সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস এসে পশ্চিমঘাট পর্বতমালার এই পশ্চিম দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। তাই পূর্ব ঢালে যখন ওই বাতাসটা গিয়ে পৌঁছায় তখন সেই বাতাসে আর কোনো প্রকার জলীয় বাষ্প থাকে না, তখন সেই ঢালটা তৈরি হয়ে যায়, অর্থাৎ পূর্ব ঢালটা তখন কিসে পরিণত হয়, বৃষ্টিচ্ছায় অঞ্চলে পরিণত হয়। একই রকমভাবে মেঘালয় মালভূমি শৈলক্ষেপ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ঠিক মেঘালয় মালভূমির উল্টো দিকে রয়েছে শিলং শহর, সেটি হচ্ছে আবার বৃষ্টিচ্ছায় অঞ্চল। একই রকমভাবে উত্তর পূর্ব হিমালয় পার্বত্য অঞ্চল, যেখানে সিকিম দার্জিলিং হিমালয় রয়েছে, সেখানে প্রচুর বৃষ্টিপাত হয়। আর উল্টো দিকে যেদিকে চীন রয়েছে সেদিকে বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ কমে যায়। তো এই হচ্ছে শৈলক্ষেপ বৃষ্টিপাত ভারতের কোন কোন জায়গায় দেখা যায় তার উদাহরণ। চলে আসি একেবারে শেষ ধরনের বৃষ্টিপাত, যেটি হলো ঘূর্ণবৃষ্টি। অর্থাৎ ঘূর্ণবাত অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তাকেই আমরা ঘূর্ণবৃষ্টি বলি। এবার আমরা জানি পৃথিবীতে দুই ধরনের ঘূর্ণবাত দেখা যায়, একটা হচ্ছে ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণবাত, আর একটি হলো নাতিশীতোষ্ণ অঞ্চলের ঘূর্ণবাত। ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণবাত মূলত কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখার আশেপাশের এলাকায় দেখা যায়, আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত মূলত নাতিশীতোষ্ণ মণ্ডলে দেখা যায়। এই ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে যে ঘূর্ণবাত সৃষ্টি হয় সেই ঘূর্ণবাতের ফলে যে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হয় তাকেই আমরা ঘূর্ণবৃষ্টি বলে থাকি। তাই ঘূর্ণবৃষ্টিকে দুটি ভাগে প্রধানত ভাগ করা যায়, একটি হলো ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি আর একটি হলো নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি। আমরা আলোচনা করব এই দুই ধরনের ঘূর্ণবৃষ্টির উৎপত্তি। প্রথমেই চলে আসি ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টির উৎপত্তি। ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি কি না, ক্রান্তীয় অঞ্চলে অগভীর সমুদ্রে অত্যাধিক সূর্যের তাপে যে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়, সমুদ্রের জল প্রচণ্ড গরম হয়ে গেলে উষ্ণ হয় এবং উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ বায়ু ওপরের দিকে উঠে যাওয়ার ফলে সেই স্থানে যে নিম্নচাপ সৃষ্টি হয় সেই নিম্নচাপ কেন্দ্রে চারপাশ থেকে উষ্ণ আর্দ্র বায়ু আসে, সেটি আরও উত্তপ্ত হয় এবং ঘূর্ণির মতন পাক খেতে খেতে ওপর দিকে উঠে মেঘ সৃষ্টি করে, যে মেঘটাকে কিউমুলোনিম্বাস মেঘ বলে। সেই কিউমুলোনিম্বাস মেঘ থেকে বৃষ্টিপাত হয়। এই ক্রান্তীয় ঘূর্ণবাতের ফলে এই বৃষ্টিপাতটি হয় বলে একে বলা হয় ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, ক্রান্তীয় অঞ্চলে চারপাশ থেকে যে বায়ু ছুটে আসে সেটি হলো সমধর্মী বায়ু, অর্থাৎ সেই বাতাস একই ধরনের। তাই এই প্রকার বৃষ্টিপাত বা ঘূর্ণবাতের ক্ষেত্রে কোনো সীমান্ত গঠিত হয় না। কিন্তু নাতিশীতোষ্ণ মণ্ডলের যদি ঘূর্ণবৃষ্টির উৎপত্তি আলোচনা করা যায় সেক্ষেত্রে দেখা যায় যেখানে নাতিশীতোষ্ণ মণ্ডল অবস্থান করছে সেখানে মেরু অঞ্চল থেকে শীতল বায়ু এবং ক্রান্তীয় অঞ্চল থেকে উষ্ণ পশ্চিমা বায়ু ছুটে আসে। এই বিপরীতধর্মী উষ্ণ পশ্চিমা বায়ু এবং শীতল মেরু বায়ু যেখানে মিলিত হয় সেখানে সীমান্ত গঠিত হয়।
সেই সীমান্ত বরাবর শীতল বায়ু ভারী বলে নিচে নামে, আর উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে ওপর দিকে ক্রমাগত উঠতে থাকে। এইভাবে উঠতে উঠতে একেবারে ঊর্ধ্বাকাশে গিয়ে সেই উষ্ণ বায়ুর ভেতর থাকা জলীয় বাষ্প জলকণায় পরিণত হয়ে মেঘ সৃষ্টি করে এবং সেই মেঘ থেকে বৃষ্টিপাত হয়। যেহেতু নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ফলে এই বৃষ্টি হয়, তাই একে নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি বলা হয়। নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি আর ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টির মধ্যে প্রধান পার্থক্য হলো নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে যেখানে বিপরীতধর্মী বায়ু মিলিত হয়, সেখানে ক্রান্তীয় সমধর্মী সমধর্মী বায়ু মিলিত হয়। ক্রান্তীয় ঘূর্ণবাতে যেহেতু সমধর্মী বায়ু, তাই কোনো প্রকার সীমান্ত গঠিত হয় না, কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে যেহেতু বিপরীতধর্মী বায়ু এসে মিলিত হয়, তাই সেখানে সীমান্ত গঠিত হয়। তো আমরা এই আলোচনা থেকে যে সকল প্রশ্নগুলি খুঁজে পাই সেগুলি হলো, বৃষ্টিপাত কাকে বলে, ইহা কিভাবে সৃষ্টি হয়, যা ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে। বৃষ্টিপাত কয় প্রকার এবং কি কি, এগুলি চিত্রসহ বর্ণনা দাও। পরীক্ষার সময় 3টে বৃষ্টিপাত একসাথে আসতে পারে, বা যে কোনো একটি বা দুটির চিত্রসহ বর্ণনা দাও, এরকম প্রশ্ন আসতে পারে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, এই প্রশ্ন প্রায়শই লক্ষ্য করা যায়। অনুবাদ ঢালে বৃষ্টিপাত হয় না কেন, বা বৃষ্টির ছায় অঞ্চল কেন সৃষ্টি হয়েছে, তো এই ধরনের প্রশ্ন খুব কমন প্রশ্ন। আর শেষ প্রশ্ন, ঘূর্ণবৃষ্টির শ্রেণীবিভাগ চিত্রসহ আলোচনা করো। এক্ষেত্রে ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত যে বৃষ্টি, 2 প্রকার বৃষ্টিকেই চিত্রসহ আলোচনা করতে হবে। এইভাবে যদি প্রশ্ন উত্তর পর্ব নিয়মিত তোমাদের সামনে তুলে ধরা যায়, তাহলে তোমাদের কাছে ভূগোল আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে বলে আমার মনে হয়। আবার সকলকে আরও একবার ধন্যবাদ জানাই। তোমরা এইভাবেই ভিডিওগুলিকে অনুসরণ করতে থাকো, যা তোমাদের ভূগোল শিক্ষার অগ্রগতিতে অনেকটাই কার্যকরী হবে। ধন্যবাদ সকলকে।